হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় আমরাও অনেক ভালো আছি। ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল ডেইলি লাইফ ইন ইউকে। আবার ফিরে আসলাম আপনাদের মাঝে নতুন একটা ব্লগ নিয়ে। আজকের ব্লগটা হচ্ছে আমার ঘরের রোজার আগে যা গোছারি শপিং করেছিলাম সেগুলো আসলে আপনাদের সাথে শেয়ার করব, আর কিভাবে আমার ফ্রিজটা ক্লিন করি রমজানের আগে সেটাই শেয়ার করব। যারা এখনো পর্যন্ত ফ্রিজার ক্লিনিং করেননি তো আমার সাথে ক্লিন করে নিতে পারেন এবং অনেক ভালো হবে। আমি প্রত্যেক বছর রমজানের আগে কিন্তু আমার ফ্রিজারটা ভালোভাবে সব কিছু বের করে পরিষ্কার করে নেই। যেহেতু রমজানে আমরা অনেক কিছু খাই, অনেক কিছু ফ্রিজে রাখতে হয়, তো সেজন্য আমি ভাবলাম যে আপনাদের সাথে একটা ফ্রিজে ক্লিন করে কিভাবে আমি টাইডি করে সব কিছু রাখি সেগুলো আপনাদের সাথে শেয়ার করি। তো আর কিছু বলবো না, স্টার্ট করে দেই। তো আমি শপিং করে নিয়ে চলে এসেছি। প্রথমে শপিংয়ে গিয়েছিলাম, তো শপিং থেকে শপিং করে নিয়ে এসে এখন আমি সবগুলো শপিং গুছিয়ে নেব। আর হ্যাঁ, তার আগে একটা কথা বলি, এখানে কিন্তু আমি অনেক কিছু শপিং করেছি, যেমন বাচ্চাদের জিনিসপত্র অনেক কিছু এনেছি। এই তো নাবিলার জন্য একটা, ও যেহেতু দুধ খায় তো সেজন্য দুধের বোতল নিয়ে এসলাম। এই দুধের বোতলগুলো অনেক ভালো। আমার প্রত্যেকটা বাচ্চার যখন 10 মান্থ হয় তখন এই বোতলগুলো আমি নিয়ে আসি দুধের আর কি। আর যারা যখন তারা ছোটো থাকে এর আগে কিন্তু আমি টমি টিপি বোতলগুলো ইউজ করেছি। আর এই যে এই লোশনটা আমি আমার নাফিসা এবং নাবিল, আমার বাচ্চা তিনটা বাচ্চার জন্য এই লোশনটা আমি ইউজ করি, এবং ড্রাব লোশন ময়শ্চারাইজার যেটা আছে সেটাও আমি ইউজ করি। তো এটা আমি নিজেও ইউজ করি এবং আমার বাচ্চাদেরকেও করাই। তো এই তো নাবিলার জন্য কিছু বিস্কুট নিয়ে আসলাম, যেহেতু ও এখন একটু বড় হয়ে গেছে, তো একটু তো বিস্কুট অথবা 10 মান্থ থেকে 6 মান্থ প্লাস থেকে যা খাবার আছে সেগুলো আমি নিয়ে আসি। তো মাশাআল্লাহ ও অনেক এনজয় করে, সেজন্য ওর জন্য এগুলো খাবার নিয়ে আসলাম। আর এখানে এই তো অনেক কিছু নাফিসা নাহিদের জন্য, আমাদের সবার জন্যই অনেক শপিং করে নিয়ে এসেছি। একটু একটু করে আপনাদের সাথে শেয়ার করছি আর দেখিয়ে দিচ্ছি, যাতে কারো দেখে যদি একটু আইডিয়া হয়। রমজানের আগে অনেক সময় দেখা যায় শপিং দেখলে অনেক সময় মাথায় চলে আসে যে এটা দেখিয়েছি, এটা কিনে নিয়ে আসি। অনেক সময় শপিংয়ে গেলে অনেকের মনেই থাকে না যে এটা কিনা আমার বেলাতেই হয়। তো এই তো সবগুলো শপিং আমার, এখন আমি সবগুলো শপিং টাইডি করে নেব। আর এই তো আমার ফ্রিজের অবস্থা আপনারা দেখতেই পাচ্ছেন কীরকম হয়ে আছে, সব কিছু এলোমেলো হয়ে আছে। তো আমি প্রথমেই সব কিছু আমার ফ্রিজার থেকে আমি বের করে নেব। আর সে পর্যন্ত আমার সঙ্গে থাকুন, আপনারা কিভাবে আমি আমার ফ্রিজার ক্লিনিং করি সেটা আপনারা দেখুন। আর এবং রমজানের আগে ডেফিনেটলি কিন্তু আপনারাও আপনাদের ফ্রিজারটা ক্লিন করে নেবেন, যারা যারা আমার ভিডিওটা দেখছেন। যদি আমার ভিডিওটা দেখে কেউ যদি কারো ফ্রিজার ক্লিনিং করে থাকেন তাহলে অবশ্যই কমেন্ট করে আমাকে জানাবেন। তো এখানে আমি সবগুলো ড্রয়ার বের করে নিচ্ছি। আর এই তো দেখতে পাচ্ছেন ড্রয়ারের মাধ্যমে এত কাঁচরা জমে আছে, কি বলবো, দেখতেই পাচ্ছেন। তো আসলে এই জন্যেই রমজানের আগে যা যা আছে কাঁচরা সবগুলো মানে বের করে ধুয়ে নিলে, কিন্তু ভালোভাবে পরিষ্কার করে নিলে আমাদের রমজানের যা খাবার দাবার আছে সবগুলি তো আমরা ফ্রিজারে রাখতে হয়, তো একটু ক্লিন করে নিলে আসলে অনেক ভালো লাগে। আর আমি প্রত্যেক মাসে 2 বার করে কিন্তু আমার ফ্রিজারটা ক্লিন করে নেই। তো এই তো এখন আমি সব কিছু বের করে আমি স্প্রে দিয়ে ভালোভাবে কিন্তু আমার ফ্রিজারটা ক্লিন করে নিয়েছি। আর আমি যে স্প্রেটা ইউজ করেছি সেটা কিন্তু আপনারা চাইলে আমি দেখিয়ে দিব, এবং
নেক্সট টাইম যদি কেউ জানতে চান আমি কি দিয়ে ফ্রিজার ক্লিন করি তাহলে আমাকে কমেন্ট করে জানাতে পারেন। আর এটা কিন্তু যে কোনো আজদা অথবা যে কোনো সুপার স্টোরে পাবেন আপনারা এই ক্লিনিং স্প্রেটা, এটা ফ্রিজার ক্লিন করার। তো এটাই আমি ইউজ করেছি। তো এই তো আমার ফ্রিজারটা ক্লিন করে নিয়ে এখন আমি সব কিছু টাইডি করে সব কিছু সুন্দরভাবে গুছিয়ে রাখছি, যা যা খাবার নিয়ে এসেছিলাম। তো এই তো যদি আজকের আমার এই ক্লিনিং ভিডিওটা আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন আর কেমন লাগলো আমার ভিডিওটা। তো এখন আমি কি করছি, বাইরের যে শুকনো খাবারগুলো আছে বিস্কুট তারপর কেক এগুলো কিন্তু আমি বাইরে রেখে দেব এবং এই বাস্কেটগুলোতে রেখে দেব। আর ফ্রিজের ভিতরে যেগুলো আছে সেগুলো কিন্তু আমি ফ্রিজেরই রেখে দেব। তো এই তো এখন আমি প্রত্যেকটা বাস্কেটে যেগুলো খাবার ফ্রিজের ভিতরের খাবারগুলো ফ্রিজে রাখবো এবং বাইরে যেগুলো রাখার সেগুলো আমি বাইরে রেখে দেব। তো এই তো দেখুন আমি কিভাবে সেট করে রাখছি আমার খাবারগুলো। আশা করি আজকে এই ক্লিনিং ভিডিওটা আপনাদের কাছে ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা কমেন্ট করে জানাবেন এবং লাইক দিতে ভুলবেন না। আর হ্যাপি রমজান এভরিওয়ান। আসসালামু আলাইকুম। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ যেন আমাদের সবাইকে রোজা রাখার তৌফিক দান করেন এবং আমার জন্য দোয়া করবেন, আল্লাহ যেন আমাকেও রোজা রাখার তৌফিক দান করেন এবং সবার জন্য দোয়া রইল। হ্যাপি রমজানুল মুবারক এভরিওয়ান। যদি রমজানের আগে আর কোনো ভিডিও নিয়ে না আসতে পারি তাহলে আপনাদের সবাইকে হ্যাপি রমজান মুবারক। আর যারা নতুন আমার ভিউয়ার্স প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন এবং আমাকে বন্ধু বানিয়ে নেবেন। আর যারা অলরেডি আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেছেন অনেক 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 থ্যাংক ইউ। আর যারা আমাকে সাপোর্ট করেছেন আপনাদেরকেও অনেক অনেক থ্যাংক ইউ জানাচ্ছি। থ্যাংক ইউ সো মাচ ফর সাপোর্টিং মি। সো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আবারও দেখা হবে আবারও কোনো একটা নতুন ব্লগ নিয়ে। সে পর্যন্ত সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। আসসালামু আলাইকুম এভরিওয়ান।